হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাই স্মার্ট জোনের নতুন আরো একটি ভিডিওতে। ভিউয়ার্স, আমি সবসময় আপনাদেরকে ভিশন ইলেকট্রনিক্সের আপডেট প্রোডাক্টগুলো এবং কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো দেখাই। তো তারই ধারাবাহিকতা আজকে আমি আপনাদেরকে দেখাবো ভিশনের রিচার্জেবল ফ্যান 12 এবং 14 ইঞ্চিগুলোই দেখাবো। 14 ইঞ্চি ফ্যান রিচার্জেবলের ভিতর আমাদের দুইটা ব্র্যান্ডের হয়, ক্লিক এবং হচ্ছে ভিশন। তো বিশেষ করে অনেকে ফ্যান কেনার সময় কি দেখে ফ্যান কিনবেন এবং হচ্ছে কত ভোল্ট এবং কত অ্যাম্পিয়ারের ব্যাটারি দেখে কিনবেন, এটা নিয়ে অনেকের কনফিউজিং থাকে। অনেকেই জানে না যে হচ্ছে ব্যাটারি ভোল্টেজ বেশি হলে চার্জিং ব্যাকআপ বেশি থাকে নাকি অ্যাম্পিয়ার বেশি হলে চার্জিং ব্যাকআপ বেশি থাকে। অনেকেই ফ্যান কেনার সময় সবার প্রথমে জিজ্ঞেস করে কত ভোল্টের ব্যাটারি। তো এটা একটা, আমি যদি আমার পার্সোনাল ওপিনিয়ন থেকে আপনাদেরকে বলি, ধরেন এই একটা ফ্যান, এটাও একটা ফ্যান। এখানে যদি এটায় 12 ভোল্টের মোটর ইউজ করি আর এটায় 6 ভোল্টের মোটর ইউজ করি, তাহলে আমাকে করতে হবে এটায় 6 ভোল্টের মোটর দিতে হবে, এটায় 12 ভোল্টের মোটর দিতে হবে। তো যেটা 12 ভোল্টের মোটর, এটা যেই পরিমাণ চার্জ নেবে 6 ভোল্টের মোটর হলে তার অর্ধেক চার্জ নেবে। আর এখন 12 ভোল্টের ব্যাটারি অ্যাম্পিয়ার যদি 7 অ্যাম্পিয়ারের ব্যাটারি দেই, আবার 6 ভোল্টের ব্যাটারি যদি 7 অ্যাম্পিয়ার দেই, তাহলে কি হবে? এটা আপনি চার্জিং ব্যাকআপ যদি পান 1 ঘন্টা, এটায় 6 ভোল্ট 7 অ্যাম্পিয়ার, 6 ভোল্টের মোটরের কারণে এটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 2 ঘন্টা। তো অনেকেই হচ্ছে 12 ভোল্টের সবসময় খুঁজেন যে ব্যাটারি কত ভোল্ট। তো ব্যাটারি ভোল্ট দিয়ে কিন্তু আপনার চার্জিং ব্যাকআপ থাকে না। আমি আমার এক্সপিরিয়েন্স থেকে দেখি 90% মানুষ এসে জিজ্ঞেস করে ব্যাটারি কত ভোল্টের, কয়টা ব্যাটারি। তো ব্যাটারি কয়টা বা কত ভোল্ট এটা দিয়ে কিন্তু আপনার চার্জিং ব্যাকআপটা পাবেন না। চার্জিং ব্যাকআপ পাওয়ার জন্য আপনাকে প্রথমে যে কোনো ব্র্যান্ডের যদি ফ্যান কেনেন, আপনি প্রথমে জিজ্ঞেস করবেন কত অ্যাম্পিয়ার ব্যাটারি। তো অ্যাম্পিয়ার যখন বেশি দেবে তখন আপনার চার্জিং ব্যাকআপটা বেশি পাবেন। আমরা আমাদের ভিশন এবং ক্লিক দুইটা ফ্যানেই আপনাকে দিচ্ছি 6 ভোল্টের ব্যাটারি, যেটা হচ্ছে 7 অ্যাম্পিয়ার, যেটা আপনাকে টানা লো স্পিডে যদি চালান 25 ঘন্টা ব্যাকআপ দেবে। আর মিডিয়াম স্পিডে চালাইলে 6.5 ঘন্টা ব্যাকআপ দেবে। একদমই হাইতে যদি চালান আপনি ব্যাকআপ পাবেন 3.5 ঘন্টা, যেটা পসিবল শুধু 6 ভোল্টের ব্যাটারি 6 ভোল্টের মোটরের কারণে। আমি যদি আপনাকে 12 ভোল্টের ব্যাটারি 12 ভোল্টের মোটর দিতাম, তাহলে 7 অ্যাম্পিয়ার ব্যাটারি দিয়ে আপনি ব্যাকআপ পাইতেন মাত্র 1.5 ঘন্টা হাই স্পিডে। তো সে জায়গায় আমরা যখন সিস্টেমেটিক আপনাকে দিচ্ছি লাইফ টাইমটা বেটার দেওয়ার জন্য, মোটরের যে ক্যাপাসিটি কারেন্ট যেটা নেবে সেটা হচ্ছে কম। তো এটাতে আপনারা কি কি সুবিধা পাচ্ছেন? প্রথমত এটা হচ্ছে লাইট জ্বলবে, যেটা হচ্ছে আমাদের পাওয়ার দেওয়ার পরে যে এখান থেকে আপনারা কিন্তু রুমের যে লাইটটা পেয়ে যাবেন। এরপরে লাইটটা অফ করে দেওয়ার পরে আপনারা কিন্তু এখান থেকে সবসময় হচ্ছে ফোন চার্জ করতে পারবেন ইউএসবি পোর্ট দিয়ে, যে কোনো ফোন অথবা যদি কোনো ল্যাম্প থাকে ওটা আপনারা ইউজ করতে পারবেন। আর যদি নর্মালি যদি কোনো 12 ভোল্টের ব্যাটারি থাকে, সেই ব্যাটারি দিয়ে কিন্তু এটা চার্জ করে নিতে পারবেন। ইভেন এটা পাওয়ার কনজামিং হচ্ছে 3টা লেভেলের। প্রথম লেভেল যেটা 25 ঘন্টা ব্যাকআপ দিবে, এরপরে আবার চাপ দিবেন স্পিড আর একটু হাই হবে 6.5 ঘন্টা ব্যাকআপ দিবে, আবার চাপ দিবেন ফুল স্পিড হবে 3.5 ঘন্টা ব্যাকআপ দিবে। আর এইখান থেকে একটা অপশন দেখা যাচ্ছে, এটা যখন আমরা চাপ দিব ফ্যানটা রান করার পরে, এটা দেওয়ার পরে লাইটিংটা আপস অ্যান্ড ডাউন করবে। তখন হচ্ছে আধা ঘন্টা পরে এই যে 0.5 ইয়ার্স লিখে আছে, আধা ঘন্টা পরে অটোমেটিক ফ্যানটা অফ হয়ে যাবে যদি কেউ এটা চেপে দেন। আর এভাবে যদি লাইট চালান আপনি কিন্তু অলমোস্ট 7 দিন প্লাস লাইটটা কিন্তু জ্বলবে। যে ব্যাটারি আছে সেই ব্যাটারি ব্যাকআপ দিয়ে 7 দিন প্লাস লাইটটা জ্বলবে একটানা। আর এখন ভিশন এবং ক্লিকের ভিতর কোনটা বেস্ট হবে অনেকেই প্রশ্ন করেন যে কোনটা নিব ভাই, ভিশন ভালো হবে না ক্লিক ভালো হবে? আমি বলবো দুইটা ফ্যানই আমাদের আমাদের ওন প্রোডাকশন, আমাদের একই কোম্পানির প্রোডাক্ট। জাস্ট কালার ডিজাইনটা হয়তো বা ভিন্ন, বাট মোটরগুলা ব্যাটারিগুলা পার্টসগুলা সবই একই। তো চোখ বন্ধ করে আপনারা যে কোনটা নিতে পারেন। অনেকেই বলে ভীষণটা ভালো বা ক্লিকটা ভালো, যে যেটা বিক্রি করে সে সেটা তার বলে যে এটা ভালো, এটা নেন এটা নেন। তো বাস্তব কথা হচ্ছে আপনি দুইটাই নিতে পারেন, একই জিনিস একই ব্র্যান্ড আমাদেরই, আপনার দুইটাতে সেম সার্ভিসটা পাবেন। হ্যাঁ, হতে পারে যে কারো
ধরেন দুইটা একই জিনিস ইউজ করছে, একটা আগে নষ্ট হয়ে গেছে, এখান থেকে সে বলতেছে যে না ওইটা খারাপ, কিন্তু না, আপনার এর বিপরীত যেটা সেটাও তো তার আগে নষ্ট হইতে পারে, ইলেকট্রনিক্স প্রোডাক্ট যে কোনো সময় সমস্যা হতে পারে, বাট সার্ভিসটা আপনি কিন্তু লাইফ টাইম আমাদের যে কোনো শপ থেকে নিতে পারবেন। তো ফ্যান কিনলে আপনি অবশ্যই ব্র্যান্ডের ফ্যান কিনবেন, যেটা হচ্ছে আপনি 1 বছর 2 বছর পরে ফেলে দিতে হবে না, যে কোনো পার্টস লাগলে আমাদের কাছে পেয়ে যাবেন, ব্যাটারি লাগলে পেয়ে যাবেন, পাখা ড্যামেজ হোক, বডি ড্যামেজ হোক, ভেঙে যাক, ফেটে যাক, সব কিছু কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো অবশ্যই লোকাল ফ্যান কেনার আগে অনেকবার চিন্তা করবেন, যারা হচ্ছে 500 বা 700 200 400 টাকার জন্য লোকাল থেকে কিনতেছেন, তারা অবশ্যই আমার রিকমেন্ড থাকবে আপনি একটা ব্র্যান্ডের শোরুম থেকে কিনেন, ভালো প্রোডাক্টটা কিনেন, আফটার সেল সার্ভিসটা ভালো পাবেন। তো এই ফ্যানগুলোর প্রাইজের ব্যাপারে যদি বলি, এটাও 5,000 টাকা, এটাও 5,000 টাকা, মুভিং করবে ডানে বামে, চার্জ দিলে দিক থেকে এলইডি লাইট জ্বলবে। যারা হচ্ছে প্রথমে ফ্যানটা কিনবেন, নেওয়ার পরে কিন্তু অবশ্যই 12 ঘন্টা চার্জ করে নেবেন, আপনারা চার্জিং ব্যাকআপটা অনেক ভালো পাবেন। তো ভালো মানের ফ্যান কেনার জন্য অবশ্যই ভালো মানের একটা শপ থেকে কিনবেন, বিশ্বস্ত শপ থেকে কিনবেন, অবশ্যই ভালো সার্ভিসটা পাবেন। আশা করি ভিডিওটি সবার উপকারে আসবে। তো যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে স্মার্ট জোনের পাশে থাকবেন। আশা করি আগামী ভিডিওতে আবার দেখা হবে। অসংখ্য ধন্যবাদ।